জন্মদিন রবীন্দ্রনাথ ঠাকুর, আজ মম জন্মদিন। সত্যই প্রাণের প্রান্ত পথে ডুব দিয়ে উঠেছে সে, বিরক্তির অন্ধকার হতে মরণের ছাড়পত্র। মনে হতেছে কি জানি পুরাতন বৎসরের গ্রন্থি বাঁধা জীর্ণ মালাখানি শেখা গেছে চিহ্ন হয়ে, নবসূত্রে পড়ে আজি গাঁথা নবজন্ম। জন্মোৎসবে এই যে আসন পাতা, হেথা আমি যাত্রী শুধু অপেক্ষা করি লবটিকা মৃত্যুর দক্ষিণ হস্ত হতে, নূতন অরুণ লিখা জবে দিতে যাত্রার কিনবে। আজ আসিয়াছে কাছে জন্মদিন মৃত্যুদিন, একাশনে দোহে বসিয়াছে দুই আলোমুখী, মিলিছে জীবন প্রান্তে মম রজনীর চন্দ্র আর প্রত্যুষের সুক্তারা সম এক মন্ত্রে দুটি অভ্যর্থনা। প্রাচীন অতীত তুমি নামাও তোমার অর্থ, অরূপ প্রাণীর জন্মভূমি উদয় শিখরে তার দেখো আদি জ্যোতি, করবরে আশীর্বাদ মিলাইয়া যাক তৃষাতপ্ত দিগন্তরে মায়া বিনিবিজিতা। ভরে ছিল আসক্তির গালি কাঁদালে অসুচি সঞ্চয় পাত্র কর খালি, ভিক্ষা মুষ্টি ধুলাই ফিরাই ল যাত্রা করিবে কিছু ফিরে আত্মচক্ষে, যেন নাহি দেখি চেয়ে চেয়ে জীবন খোঁজের শেষ উচ্ছিষ্টে পানি। হে বসুধা নিত্য নিত্য বুঝাই দিতেছ মরে, যে কৃষ্ণা যে ক্ষুধা তোমার সংসার রথে, সহস্রের সাথে বাঁধি মরে টানাইছে রাত্রি দিন, স্থূল সূক্ষ্ম নানা বিধ দরে নানা দিকে নানা পথে, আজ তার অর্থ গেল কম্পনে ছুটির গধুরি বেলা তন্দ্রার লোয়ারকে, নাই ক্রমে ফিরাই দিতেছ সত্যি। হে কৃপণা চক্ষু কর্ণ থেকে আড়াল করিছ স্বচ্ছ আলো, দিনে দিনে কালি সেকে নিষ্প্রহণে বদ্ধ পায়। আমাতে তোমার প্রয়োজন শিথিল হয়েছে, তাই মূল্য মোর করিছ হরণ, দিতেছ ললাট পটে বর্জনের ছাপ, কিন্তু জানি তোমার অবজ্ঞা মোরে পারে না ফেলিতে তুলে টানি, তব প্রয়োজন হতে অতিরিক্ত যে মানুষ তারে দিতে হবে চরম সম্মান, তব শেষ নমস্কারে যদি মোরে পঙ্গু করো, যদি মোরে করো অন্ধকায়, যদি বা প্রচ্ছন্ন করো নিঃশক্তির প্রদর্শক ছায়ায়, বাঁধো বার্ধক্যের জালে তবু ভাঙা মন্দির বেদিতে প্রতিমা অক্ষুণ্ণ রবে সরল রবে, তারে কেড়ে নিতে শক্তি নাই তবে, ভাঙো ভাঙো উচ্চ করো ভগ্নস্তূপ, জীর্ণ তার অন্তরালে জানি মৌর আনন্দ স্বরূপ রয়েছে উজ্জ্বল হয়ে, সুধা তারে দিয়েছিল বাণী প্রতিদিন চতুর্দিকে রসপূর্ণ আকাশের বাণী, প্রত্যুত্তরে নানা ছন্দে গিয়েছে সে ভালোবাসে আছি, সেই ভালোবাসা মুড়ে তুলেছে স্বর্গের কাছাকাছি ছাড়ালে তোমার অধিকার, আমার সে ভালোবাসা সব ক্ষয় ক্ষতি শেষে অবশিষ্ট রবে, তার ভাষা হয়তো হারাবি দিকটি অভ্যাসের গান স্পর্শ রেগে, তবু সে অমৃত রূপ সঙ্গে রবে যদি উঠি জেগে মৃত্যু কর পারে, তারই অঙ্গে এঁকেছিল পত্র লেখা আম্র মঞ্জরীর দেহ, এঁকেছে পেরব সে কালিকা সুগন্ধি শিশির কলিকায়, তারই সূক্ষ্ম উত্তরিতে গেঁথেছিল শিল্প কারু প্রভাতের দ্বৈরের গীতে চকিত কাকলি সূত্রে, ক্রিয়ার বিউহল স্পর্শখানি সৃষ্টি করিয়াছে তার সর্বদেহে রোমাঞ্চিত বাণী, নিত্য তারা রয়েছে সঞ্চিত যেথা তব কর্মশালা, সেথা বাতায়ন হতে কে জানি পরায় দিত মালা, আমার ললাট ঘেরি সহসা করি অবকাশে, সে নহে বৃত্তের পুরস্কার কি ইঙ্গিতে কি আকাশে, মুহূর্তে জানাই চলে যেত অসীমের আত্মীয়তা অধরা অদেখা দূত, বলে যেত ভাষা দিত কথা অপ্রয়োজনের মানুষের, সে মানুষ এই ধরনি তোমার আশ্রয় ছেড়ে যাবে যবে, নিয় তুমি গলি যা কিছু দিয়েছ তারে, তোমার কর্মীর যত সাজ তোমার পথের যে পাথেয় তাতে সে পাবে না লাজ, রিক্ততায় দৈন্য নয়।
তবু জেনো অবজ্ঞা করিনি তোমার মাটির দান, আমি সে মাটির কাছে ঋণী। জানাইছি বারংবার তাহারি বেড়ার প্রান্ত হতে অমুক্তের পেয়েছি সন্ধান। যবে আলোতে আলোতে লীন হত জড় জবনিকা, পুষ্পে পুষ্পে তৃণে তৃণে রূপে রসে সেই ক্ষণে যে গূঢ় রহস্য দিনে দিনে হত নিঃশ্বসিত, আজি মর্তেই অপর তীরে বুঝি চলিতে ফিরালু মুখ তাহারি চরম অর্থ বুঝি। যবে শান্ত নিরাসক্ত গিয়েছি তোমার নিমন্ত্রণে, তোমার অমরাবতী সুসন্ন সেই শুভক্ষণে মুক্তদ্বার, মুহূর্তর লালসারে করে সে বঞ্চিত, তাহার মাটির পাত্রে যে অমৃত রয়েছে সঞ্চিত, নবি তাহা দিন মৃত্যু দাঁড়াইত লোকের লাগে। ইন্দ্রের ঐশ্বর্য নিয়ে যে ধরিত্রী আছো তুমি জানি, ত্যাগীরে প্রত্যাশা করি নির্লোভের সতীকে সম্মান, দুর্গমের পথিকের আতিথ্য করিতে তবদান বৈরাগ্যের শুদ্ধ সিংহাসনে। দুগ্ধ যারা ক্ষুব্ধ যারা মাংস গন্ধে মুগ্ধ যারা একান্ত আত্মার দৃষ্টিহারা শ্মশানের প্রান্ত চর আবর্জনা কুণ্ড তব ঘেরি, বিভৎস চিৎকারে তারা রাত্রি দিন করে ফেরা ফেরি, নির্লজ্জ হিংসায় করে হানাহানি। শুনি তাই আজি মানুষ জন্তুর হুহুঙ্কার দিকে দিকে উঠে মাঝে, তবু যেন হেসে যায় যেমন এসেছি বারে বারে পণ্ডিতের বুড়তায়, ধনীর দৈনের অত্যাচারে সজ্জিতের রূপের বিদ্রুপে, মানুষের দেবতারে ব্যঙ্গ করে যে অপদেবতা বর্বর মুখ বিকারে, তারে হাস্য হেরে যাব বলে যাব এ প্রহসনের মধ্য অঙ্গে অকস্মাত অবিরো দুষ্ট স্বপনে, নাট্যের কবর রূপে বাকি শুধু রবে ভস্য রাশি দগ্ধ শেষ মশারি আর অদৃষ্টির ভট্টভাসী, বলে যাব দুতচ্ছলে মানবের বুড়ো অপব্যয় গ্রন্থিতে পারে না কহু ইতিবৃত্তে শাশ্বত অধ্যায়। বৃথা বাক্য থাক তব দেহলিতে শুনি ঘণ্টা বাজে শেষ প্রহরের ঘণ্টা, সেই সঙ্গে ক্লান্ত বক্ষ মাঝে শুনি বিদায়ের দ্বার খুলিবার শব্দ, সে অদূরে ধ্বনিতেছে সূর্যাস্তের রঙে রাঙা পুরবীর সুরে, জীবনের স্মৃতি দ্বীপে আজিও দিতেছে যারা জ্যোতি, সেই কটি বাতি দিয়ে রচিব তোমার সন্ধ্যারতি সপ্তর্ষির দৃষ্টির সম্মুখে। দিনান্তের শেষ পরে রবে মোর মৌন বিনা মুছিয়া তোমার পদতলে, আর রবে পশ্চাতে আমার না দেখে শরীর চারা পশ্চাতে।